নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, যারা অ্যাজমা বা শ্বাসকষ্টের রোগী দীর্ঘদিন থেকে এই শ্বাসকষ্টে ভুগছেন, মাঝে মাঝে তাদের প্রচণ্ড কাশি হয়, কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। রাতের বেলা ঘুমোতে ঘুমোতে হঠাৎ যেন মনে হয় দম বন্ধ হয়ে আসছে, আর নিঃশ্বাস নিতে পারা যাচ্ছে না। কেউ যেন মনে হয় গলা চেপে ধরেছে, ফলে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে, আর সেই সঙ্গে শুরু হয় প্রচণ্ড কাশি। শ্বাসকষ্টের রোগীদের এই সিমটমসগুলি দেখা দিলে যে মেডিসিনটি এফেক্টিভলি কাজ করে, সেই মেডিসিনটির নাম হলো স্পঞ্জিয়া টোস্টা। স্পঞ্জিয়া টোস্টা 200 CH পোটেন্সিতে 1 ডোজ বা 2 ডোজ নিলেই শ্বাসকষ্ট এবং কাশি দুইতেই আরাম পাওয়া যায়।